দিছি এত পাতকে শব্দ কে করলো? তুমি আমার পেট খারাপ হবে, পেট খারাপ তোমার পেট কেন দিয়েছি না আচ্ছা কে দিয়েছো তুমি এত পাতক এরা তো গেম বাজানা পাতাতে লিমিট আছে আচ্ছা পাতালে কি করুম পাতালে বাদ দিম না দৌড় বেটা খাঙ্কিলো কি লাগছে রে মাদার চোদ পানি খারাপ না না কাজটা ঠিক হয় তোর বাড়ি শুতে যা আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে। তোমার আচ্ছা এই আমার পেটের সমস্যা তুমি করছো না, তোমার বউ তোমার আজ তোমার বেলা মুড়ি খায় তুই যা আমার বুঝতে যা কে যা তুই যা। আমি ভালো ভালো মতো কোথায় জায়গা তুমি কি করবা সুবিধা পাত দিবা আমি বিশ্বাস করি না। জায়গা পাত দিবা আমি খামু খিদা লাগছে হ্যাঁ তাই তো বাইরে জিনিস খাও কেসটা তুমি ধরেই ফেলেছো। ওই লেগে দেখো না খালি পাতা হে আমি করুন লাগি আমার একটা ওষুধ দাও ডাক্তার কোন ডাক্তারের কাছে দাম কও যা এই চাচা তুই তো মাঝে সুদা না তুই তো আসলে মাঝে করুন না গেছে আমি সকালবেলা ঘুম থেকে মুড়ি খাইছি আমার মনে হয় এর লেগে আছে হ্যাঁ খালি পেটে মুড়ি খাইছি কেমন হইতেছে এত ওই বুকে তোমার আশায় ওকে বাল আমার তো আশায় বাল এক রিস্কালা বেটা গাড়ি তালা জায়গা জায়গা এবার তুমি দিছ এবার এবার তোর মাথা নষ্ট। এবার দিছো কে এবার পাদ্দা মেরালাম ওর হ্যাঁ এবার তুমি বাদ দিলা কে এই যে এই হাতে দাও আর কয়ে কয়ে বাদ দিমু প্রতি মুখে যতবার কম অতবার দিমু তুমি তারপর আমার মতো না আমি কইলাম না এই যে অন দিছি না হারা দিয়ে যাবো গা রাজি যাবো গা দিছি আর পাতাইবো না